নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, ভালো থাকবে। তো দেখো বন্ধুরা, অনেক দিন বাদে আমি এই মাছ দেখাচ্ছি। দুটো বাটা মাছ আছে আর একটাই ভোলা মাছ আছে। তো আমরা অনেক দিনই মাছ টাছ খাইনি। তো বরমশাইকে তো মাছ এখনও দেবো না। তো এটা আমার জন্য আর আমার শাশুড়ি মায়ের জন্য রেখেছি। তো এই ভোলা মাছটা দেখতে পাচ্ছ, 3 পিস মাছ। তো আমি এই ভোলা মাছ দিয়ে একটু ঝোল করব। দেখো, নিয়েছি জিরে, ধনে, গোলকি, আদা, কটা রসুন, দুটো লঙ্কা, একটা টমেটো। তো আমি এই মশলাটা দিয়ে ভোলা মাছ দিয়ে আমি তোমাদের অনেকই পাতলা ঝোল করে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো আমার ভিডিওটা। তো দেখো, মশলাটা আমি শিলনোড়ায় বেটে নিলাম। তো দেখো বন্ধুরা, আমি মাছে এখন নুন হলুদ মেখে নেব। এদিকে কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেলও দিয়ে দেব। অল্প অল্প তেলেই রান্না করা এখন শিখব। তো আমি একে একে মাছগুলো ভেজে নেব। দেখো, মাছ আমার ভাজা হয়ে গেছে। মাছ আমি একে একে করে নামিয়ে নেব তেল ছড়িয়ে। দেখো, একে একে করে মাছগুলো আমি ভেজে নিলাম। এখন মাছ ভাজা তেলেই আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। জিরেটা পুড়ে গেলে বেটে রাখা মশলাটাও দিয়ে দেবো। একটু দানা জল দিয়ে দেবো যাতে না পুড়ে না যায়। না, আমি মাছ রান্না করি মা। ভালো করে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে যাচ্ছে, আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়েও আমি একটু ভালো করে ভেজে নেব। এবার আমি পরিমাণ মতন হলুদ দিয়ে দেব আর দিয়ে দেব লবণ। তো দেখো, মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। মাছ খুব অল্প, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জলে জাল উঠলেই আমি মাছটা দিয়ে দেব। তো আমার ঝোলে জাল উঠে গেছে। আমি এখন এই মাছ 3 পিস দিয়ে দেবো। এটা ভোলা মাছ দিয়ে দিলাম, বাটা মাছ দেবো না। বাটা মাছ দিয়ে আমি অন্য কোনো রেসিপি করব। তো বন্ধুরা, নুন হলুদ আগেই দিয়ে দিয়েছি। এখন আমি 2 মিনিট ঢেকে দেবো। রান্না হয়ে গেছে, আমি এখন মাছের ঝোলটাকে বন্ধুরা, ভোলা মাছের ঝাল আমার হয়ে গেছে। তো আমি নামিয়ে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। এই মাছটা আমি বরমশাইকে দেবো না, এটা আমার জন্য, শাশুড়ি মায়ের জন্য রান্না করেছি। তো দেখতেই পারছো। তো দেখো বন্ধুরা, ভোলা মাছ দিয়ে একটু ঝাল করে নিলাম। আলু সিদ্ধ করেছি আর লাউ ভেজেছি বিনা লবণ দিয়ে। তো এটাই ছিল আজকে আমাদের রেসিপি। তো আমাদের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে। তো সবাই ভালো থাকো।